কবিতা ভোরের রবি লেখা ও কণ্ঠ আমার আমি দিব্যেন্দু বিশ্বাস ঝলক ভোরের রবি আপন মহিমা জড়ানো উত্তাল দেহ মন আজ বিলগ্নিকরণের পথে বাতাসে বারুদের গন্ধ নিঃশেষ করে চলা চতুরংশ পৃথিবীর নরম শরীরটা আজ পাপের আতুর ঘর সদ্যজাতের চিৎকারে শেষ হয়ে আসা রাতের না খেতে পারা কুকুরের মরা কান্না কুড়ে কুড়ে খায় প্রতিনিয়ত নিজেকে যামিনীর তমগ্নতা কাটিয়ে ভোরের রবির প্রথম কিরণ সমগ্র জঞ্জাল ধুয়ে পবিত্রতার শান্তি ছড়ায় প্রেমের বার্তা নিয়ে সদ্য স্নাত শরীর জুড়ে